নমস্কার সকলকে। দ্য রিজন ওয়াই আই এম হিয়ার টুডে, আজকে ঠিক যে কারণটার জন্য এখানে এসেছি সেই কারণটা হচ্ছে যে I thought about introducing myself. I thought about saying a hi to my senior YouTubers, to my fellow YouTubers and my junior YouTubers. Very recent, my subscribers who have been associated in this journey of A to Z foodie with me, and আমার কিছু প্রিয় মানুষ, আমার কিছু বন্ধুরা এবং কিছু অ্যাক্রেজেন্সেস আমাকে অনেকবারই বলছিল, বারবার করে তারা বলছিল, তারা রিকোয়েস্ট করছিল কিংবা করছিলেন. Many of them have been requesting and asking me to just do a face cam if possible, but then shooting down in this lockdown had been really very difficult with like managing all the equipment, getting all of it together, and shooting for the cooking episodes. So all of these things that have been really very difficult to compile together. So it was really not possible for me to like do the face cam of the videos and talking to all of you through all of the videos. So I thought about a little introduction video would do no harm. So here I am introducing myself and A to Z foodie money. Apnara janen, you all know that A to Z foodie is all about cooking with Priyanka. So this is me, this is Priyanka here. So maybe I look horrible, but yeah, this is Priyanka here. আজকে আমরা যেটা করবো, today's episode is like a souvenir to thank all of the ones who have been with me in this milestone, especially to all of my subscribers. I thank you so much for being associated, and I hope to serve you all in the near future also. আগামী দিনেও আমি চেষ্টা করবো, আমি আপ্রাণ চেষ্টা করবো যে এই সমস্ত রান্নাগুলো আমি জানি সেগুলো আপনাদের কাছে পৌঁছে দেওয়ার সিম্পল অ্যান্ড ইজি ওয়েজে। তো ঠিক সেরকমভাবেই আজকে একটা প্রয়াস করেছি, souvenir of thanks, আমার যেটা খুব পছন্দের একটা খাবার, আমার যেটা স্টার প্রোডাক্ট, স্টার ডিশ বলতে পারেন, সেই চিকেন বিরিয়ানিটা আপনাদের কাছে তুলে ধরবার, অ্যান্ড উইথ বাই ইউজিং ভেরি লেস স্পাইসেস, উইদাউট নো ম্যারিনেশন, উইথ দ্য ইউসেজ অফ ভেরি লো স্পাইসেস। ঠিক এক্স্যাক্টলি কীভাবে রেস্টুরেন্টের স্টাইলে করতে হয়, এক্স্যাক্টলি রেস্টুরেন্টে কীভাবে স্বাদ পেতে হয়, অ্যান্ড টু lick your fingers at the end. How to do it all আমি সেটা শেখাবো আজকের আমার এই ভিডিওতে। So you did not like devote hours of your day to prepare this meal because খুব চটজলদি করে এটা হয়ে যাবে। So here I am introducing myself and A to Z foodie money. আপনারা জানেন, you all know that A to Z foodie is all about cooking with Priyanka. So this is me, this is Priyanka here. So maybe I look horrible, but yeah, this is Priyanka here. আজকে আমরা যেটা করবো, today's episode is like a souvenir to thank all of the ones who have been with me in this milestone, especially to all of my subscribers. I thank you so much for being associated, and I hope to serve you all in the near future also. আগামী দিনেও আমি চেষ্টা করবো, আমি আপ্রাণ চেষ্টা করবো যে এই সমস্ত রান্নাগুলো আমি জানি সেগুলো আপনাদের কাছে পৌঁছে দেওয়ার সিম্পল অ্যান্ড ইজি ওয়েজে। তো ঠিক সেরকমভাবেই আজকে একটা প্রয়াস করেছি, souvenir of thanks, আমার যেটা খুব পছন্দের একটা খাবার, আমার যেটা স্টার প্রোডাক্ট, স্টার ডিশ বলতে পারেন, সেই চিকেন বিরিয়ানিটা আপনাদের কাছে তুলে ধরবার, অ্যান্ড উইথ বাই ইউজিং ভেরি লেস স্পাইসেস, উইদাউট নো ম্যারিনেশন, উইথ দ্য ইউসেজ অফ ভেরি লো স্পাইসেস। ঠিক এক্স্যাক্টলি কীভাবে রেস্টুরেন্টের স্টাইলে করতে হয়, এক্স্যাক্টলি রেস্টুরেন্টে কীভাবে স্বাদ পেতে হয়, অ্যান্ড টু lick your fingers at the end. How to do it all আমি সেটা শেখাবো আজকের আমার এই ভিডিওতে। So you did not like devote hours of your day to prepare this meal because খুব চটজলদি করে এটা হয়ে যায়, এবং এটাতে যেহেতু বললাম পুরো ম্যারিনেশন লাগবে না, নাম্বার ওয়ান বিশাল কিছু এফেক্টিভ করে স্পাইসেস লাগে না, যেমন শাহজিরা, শাহমরিচ, বিরিয়ানি মশালাস এক্সেট্রা এক্সেট্রা। অনেকে বিরিয়ানি প্রিপারেশনে জিরে, ধনে, টমেটো এই সমস্ত কিছু দিয়ে থাকে, যেগুলো আমি স্কিপ করছি, আমি এগুলো ইউজ করবো না। কিন্তু এগুলো না ইউজ করে জাস্ট একটিবারের জন্য, জাস্ট ফর ওয়ান্স, ইউ গাইজ নিড টু ট্রাই দিস অ্যাট হোম, অ্যান্ড আই থিঙ্ক দিস টেস্ট উইল নেভার লেট ইউ ডাউন। আর এটা একবার আমরা বাড়িতে ট্রাই করলে আমার মনে হয় যে দোকানের বিরিয়ানি কিন্তু পারতে পারবে না। So you not visit the restaurant again for tasting biryani at least. This is such a
ইয়ামি ট্রিট অ্যাকচুয়ালি। সো আমার মুখের কথা বিশ্বাস করবেন না, সো জাস্ট নিড টু গিভ দিস এ ট্রাই অ্যাট হোম। সো আর উইদাউট এনি দাম আর আটার ড করে চারপাশে ঘিরে ঘন্টার পর ঘন্টা লো হিটে কুক করবার মতন যদি আপনাদের পেশেন্স না থাকে, আপনাদের যদি টাইমও না থাকে, সো ইউ ক্যান easily avoid on that as well. So yeah, it's a simple but yet tasty with the usage of very less spices, a classic biryani. So let's get started. So these are the ingredients. এগুলো হচ্ছে আমাদের উপকরণ যেগুলো আমাদের লাগবে রান্না করবার জন্য। এরপর শুরু করছি। প্রথমেই আমি একটু লেবুর রস সেটা মাখিয়ে নিচ্ছি চিকেনগুলোতে। লেবুর রস দিয়ে যদি চিকেনগুলোকে প্রথমে মাখিয়ে রাখা হয় তাহলে কিন্তু চিকেনটা ময়েস্ট হতে সুবিধে হয়। এরপর চলে যাচ্ছি আমরা মশলা প্রিপারেশনের দিকে। এই জন্য আমি নিয়ে নিয়েছি জায়ফল, জয়িত্রী, দারচিনি, গোলমরিচ, এলাচ এবং লবঙ্গ। এই সবটা আমরা কিন্তু ড্রাই রোস্ট করে নেব টি পাত্রে। মিক্সারে দিয়ে এটা আমরা গ্রাইন্ড করে নেব, তাহলে আমরা পেয়ে যাবো আমাদের রোস্টেড মশলা। এরপর চলুন আমরা কুকিং পর্ব শুরু করি। এই জন্য আমি নিয়ে নিচ্ছি আলুর মধ্যে আমি নুন এবং হলুদ মাখিয়ে দিচ্ছি। আমি আলুটিকে পরে ইউজ করব এরকমভাবেই রান্নায়, আপনারা চাইলে আলুটা ভেজেও রাখতে পারেন। কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি, রিফাইন্ড অয়েলের সাথে ঘি মিক্স করে নিচ্ছি। দিয়ে দিলাম শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, চিড়ে রেখে কাঁচা লঙ্কা দিচ্ছি। এরপর দিয়ে দেবো এর মধ্যে গরম মশলা, সবটা দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি এর মধ্যে কুচনো পেঁয়াজ। ভাজা পেঁয়াজটা আমি আবার পরে ইউজ করব ডেকোরেশনের সময়, গার্নিশ করবার সময়। ভাজা পেঁয়াজ কিংবা বেরেস্তা যাই বলুন না কেন। দেখুন কষাতে কষাতে আমার পেঁয়াজটা বেশ সুন্দর হয়ে গেছে, বাদামি। এর মধ্যে আমি চিকেন পিসেসগুলো দিয়ে দিচ্ছি। যে মাংসগুলোতে আমি লেবু মাখিয়ে রেখেছিলাম সেই মাংসগুলোকে আমি দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিলাম নুন, রেড চিলি পাউডার, হলুদের গুঁড়ো, সবটা দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি আমার মশলাটা। যতটা বেশি ভাজবেন ততটা বেশি ফ্লেভার আসবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি জিঞ্জার গার্লিক পেস্ট অর্থাৎ আদা রসুন বাটা, এবং সবটা দিয়ে আবারও খুন্তি চালিয়ে বেশ সুন্দরভাবে নাড়িয়ে দিয়ে দিচ্ছি এর মধ্যে রোস্টেড মশলা। কিছুক্ষণ আগে যে মশলাটা আমরা ড্রাই রোস্ট করলাম সেই মশলাটা দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আলুগুলো। আপনারা তেলের মধ্যে আলুটা আগে ভেজে রাখতে পারেন, যদি ভেজে রাখেন তাহলে সেই আলুটা এখন দিয়ে দিতে পারেন। এরপর দিয়ে দিলাম আমি সাদা টক দই। আমি রান্নায় হলুদের ব্যবহার করছি, অন্য সময় হলুদ ছাড়াও ব্যবহার করে থাকি, তাহলে কালচে রঙটা পাবেন। আপনাদের যেরকম ইচ্ছা আপনারা করতে পারেন, হলুদটা অপশনাল। এরপর কেওড়া গোলাপ জলটা আমি দইয়ের পাত্রে ঢেলে নিয়ে, যেহেতু দই লেগেছিল, এবারে দইয়ের সাথে ওটা ওয়াশ করে নিয়ে সেই জলটা ঢেলে দিলাম আমার চিকেনের গ্রেভিতে। খুন্তি চালিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি সবটা। এরপর আমি দিয়ে দেবো এর মধ্যে মিঠা আতরটা আমি এর মধ্যে ঢেলে দিলাম। ঢেলিয়ে দিয়ে সবটা বেশ নাড়ানাড়ি করে নিচ্ছি। এরপর আমি পুরো গ্রেভিটার মধ্যে দিয়ে দিলাম জলটা দিতে হবে সেদ্ধ করবার মতো। আমি খুব বেশি জল দিলাম না, কারণ আমাদেরকে এটাকে ঠিক করতেই হবে এবং চিকেনে অলরেডি জল আছে। দেখুন এটা আমাদের এখন ঢেকে রাখার জন্য রেডি, সেজন্য আমি এটা ঢেকে দেবো এবং কভার করে কুক করতে দেবো। ততক্ষণে চলুন আমরা আমাদের চালটা প্রিপেয়ার করে নিই। এর জন্য আমি নিচ্ছি বাসমতি রাইস, দেরাদুন রাইস কিংবা বাসমতি রাইস। এটাকে ভালো করে জল দিয়ে আমি ধুয়ে নিচ্ছি। ধুয়ে নেওয়ার পর এই চালটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি জল, মানে যত পরিমাণ আপনি চাল নেবেন তার 3 ভাগ হবে জল। মানে আপনি যদি 1 কাপ চাল নেন তাহলে 3 ভাগ জল। নুন দিয়ে দিচ্ছি। এরপর রিফাইন্ড অয়েল দিলে এই চালটা যেটা ব্রেক হয়ে যাওয়ার একটা প্রবণতা থাকে বা গায়ের সাথে লেগে যাওয়ার, সেটা কিন্তু হবে না। ভাতটা যতক্ষণে হচ্ছে চলুন ততক্ষণে আমরা চিকেনটা দেখে নিই কতদূর কী হলো। আমরা ঢাকনাটা খুলে নিলাম এবং ঢাকনাটা খুলে নিয়ে দেখছি যে আমাদের চিকেন কিন্তু প্রায় কষে এসছে। বাহ, চিকেন রেডি।
ইন দ্য মিন টাইম রাইস কুক করা হয়ে গেছে। এরপর একটি পটে আমরা দিয়ে দিচ্ছি ঘি, এবং ঘিয়ের সাথে আমরা মিক্স করব রিফাইন অয়েল। আপনারা শুধু ঘিতেও বানাতে পারেন কিংবা রিফাইন অয়েলেও বানাতে পারেন। যেহেতু ঘিটা বেশি পরিমাণে ইনটেক করাটা ঠিক নয়, শরীরের জন্য ফ্যাট হয়ে যায়, সেহেতু আমি দুটো মিলিয়ে করছি। এরপর দিয়ে দিলাম গরম মশলা, এবং সবটা দিয়ে নাড়াচাড়া করে এটিকে ফ্লেম থেকে নামিয়ে আসবো অ্যারেঞ্জ করবার জন্য চিকেনটি। তাহলে চলুন সবচেয়ে ইন্টারেস্টিং পর্বে এবার পা রাখা যাক। এটা হচ্ছে চিকেন এবং রাইস দিয়ে লেয়ার আপ করে একের পর এক অ্যারেঞ্জ করা। আমি যেই ভাতটি প্রিপেয়ার করে নিয়েছি, ভাতটা কিন্তু একদম হয়ে যাওয়ার স্টেজের থেকে একটু শক্ত আছে। মানে যখন ধরুন আপনার চালটা প্রায় হয়ে আসবে, তার থেকে 10 মিনিট মতন আগে আপনাকে নামিয়ে নিতে হবে, কারণ আমরা এটা পরেও কুক করব, সেই কারণে। নাহলে তখন যদি বেশি কুক করি সেটা কিন্তু ভেঙে যাবে। আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে ফুড কালার, যেটি অপশনাল, আপনি না চাইলে অ্যাভয়েড করতে পারেন, এতে টেস্টের জন্য কোনো ফারাক পড়ে না। দিয়ে দিলাম এর মধ্যে ঘি, এবং সবটা দিয়ে আমি কিন্তু বেশ ভালো করে এবার আবার গ্যাসে চাপিয়ে ব্যাপারটা মিক্স করে নেব, যাতে করে ঘি এবং আমাদের যে কালারটা দিয়েছি আমি সবটা মিক্স হয়ে যায়। আমি আজকে ফুড কালার ইউজ করছি, অন্যদিন সাধারণত ফুড কালার ইউজ করি না। এরপর আবারও দিয়ে দিচ্ছি কেওড়ার জল এবং গোলাপ জল। আপনারা যদি লাইট পছন্দ করেন তাহলে এটা অ্যাভয়েড করতে পারেন। আমি খুব একটা বেশি দিয়ে কুক করি না, সেহেতু এখানেও দিলাম রাইসে। এরপর আবারও আতর, নুন, কারণ রাইস অনুযায়ী নুনটা দিতে হবে। দেখুন নাড়াঘাটা করবার পর এরপর আমরা ঢাকনাটা দিয়ে 15 মিনিট লো ফ্লেমে কুক করে নেব। ফাইনালি ইটস ডান। চলুন তাহলে নামিয়ে নিয়ে দেখে নেব কীরকম হয়েছে। আমরা সেদ্ধ ডিম দিয়ে পরিবেশন করব, এবং সেই ভেজে রাখা পেঁয়াজ দিয়ে প্লেটে সার্ভ করে নিয়েছি। এরপর আমি গরমা গরম চিকেন বিরিয়ানি সাজিয়ে দিয়েছি সাইডে পেঁয়াজ দিয়ে, অনিয়ন রিংস দিয়ে ডেকোরেট করেছি। বাস আপনারাও বাড়িতে ট্রাই করুন এই সুন্দর রেসিপিটা। এরপর আপনাদের সাথে শেয়ার করবো আমি মেজর টিপ, সেটা হচ্ছে যেরকমভাবে আমি চালটাকে এবং মাংসটাকে আলাদা করে বানিয়ে নিয়েছি, সেরকমভাবে যদি আপনারা করে নেন মাংসর মধ্যেই ভাতটাকে না বানিয়ে, তাহলে কিন্তু অ্যাডভান্টেজ হচ্ছে যে চালটা ভেঙে যায় না, কিংবা আপনার চালটা ওভারকুকড হওয়ার চান্সেস থাকে না। যেটা জল দিয়ে একবারে বানালে কিন্তু গলে যাওয়ার প্রচুর চান্সেস থাকে, সেই জন্য এরকম বানানোই সুবিধের। রেসিপিটি রিকোয়েস্ট করেছিল ঝিনুক দাস। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। হিট দ্য বেল আইকন ফর ফার্দার নোটিফিকেশনস। স্টে টিউনড উইথ A to Z Foodie।